আসসালামু আলাইকুম। ATN বাংলার গ্রামগঞ্জের খবরে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি অর্পা আহসান। শুরুতেই সংবাদ শিরোনাম। পর্যাপ্ত আশ্রয় কেন্দ্রের অভাব, এখনো বন্যার পানিতে ভাসছে সিলেটের লাখো মানুষ। নৌযান সংকটে দুর্গত জনপদে পৌঁছাচ্ছে না ত্রাণ সামগ্রী। নতুন করে প্লাবিত টাঙ্গাইল, নেত্রকোনা, হবিগঞ্জ সহ উত্তর মধ্যাঞ্চল। জামালপুরে বন্যার পানিতে ডুবে শিশুর মৃত্যু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বন্যার পানিতে নতুন করে প্লাবিত হয়েছে নেত্রকোনা, হবিগঞ্জ, মৌলভীবাজার, গাইবান্ধা, বগুড়া সহ আরও কয়েকটি জেলা। চারদিকে পানি ও খাদ্য সংকটে দিশেহারা বানভাসী লাখো মানুষ। একই সাথে বিভিন্ন স্থানে শুরু হয়েছে নদী ভাঙন। বন্যার কারণে গাইবান্ধা, কুড়িগ্রাম সহ বিভিন্ন জেলায় 2 শতাধিক বিদ্যালয় বন্ধ করে দেওয়া হয়েছে। জামালপুরে পানিতে ডুবে এক শিশুর মৃত্যু হয়েছে। প্রতিনিধিদের তথ্যচিত্র নিয়ে আরো জানাচ্ছেন বিপ্লব রায়। নেত্রকোনা, হবিগঞ্জ, মৌলভীবাজার ও গাইবান্ধা সহ বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। রাস্তাঘাট চেনার উপায় নেই। পানির স্রোতে ভেসে গেছে কারো ধান চালের গোলা, বসতঘর, কারো ভিটেমাটি। তাই ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন বহু মানুষ। তবে তাদের থাকার জায়গা হলেও রয়েছে খাদ্য সংকট ও পয় নিষ্কাশনের অসুবিধা। গবাদি পশু নিয়ে ঘুরতে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায়। নদ নদীর পানি বাড়তে থাকায় ঝুঁকির মধ্যে পড়েছে হবিগঞ্জ শহর। খোয়াই নদীর ভাঙন দেখা দেয়ায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 15,000 হেক্টর জমির ধান। কুড়িগ্রামে অন্তত 1.5 লাখ মানুষ পানিবন্দী। গবাদি পশুর খাদ্য না থাকায় চরম বিপাকে পড়েছেন চরাঞ্চলের এসব মানুষ। তবে দুর্গতদের ত্রাণ সহায়তা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে জেলা প্রশাসন। জেলা এবং উপজেলায় কন্ট্রোল রুম খুলেছি, যারা আশ্রয় নিতে চাচ্ছে তারা যেন আশ্রয় নিতে পারে, এজন্য আমাদের উদ্ধার তৎপরতা অব্যাহত আছে। এদিকে ডুবে গেছে গাইবান্ধা সদর, সাঘাটা, ফুলছড়ি ও সুন্দরগঞ্জের অনেক এলাকা। ভেসে গেছে অন্তত 1000 হেক্টর জমির ফসল। জামালপুরে কমপক্ষে 50,000 মানুষ পানিবন্দী। বন্ধ করে দেওয়া হয়েছে সেখানের 1/2 শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান। নদী ভাঙনের কারণে ঘরবাড়ি সরিয়ে নিচ্ছেন ভুক্তভোগীরা। এদিকে বগুড়ায় যমুনার পানি সারিয়াকান্দি পয়েন্টে বিপদসীমার 51 সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এতে বুক সমান পানিতে ডুবেছে বেশ কয়েকটি গ্রাম। সিরাজগঞ্জের 32টি ইউনিয়নের কয়েক হাজার মানুষ দুর্বিষহ জীবন কাটাচ্ছেন। অন্যদিকে শেরপুরের ঝিনাইগাতি ও নালিতাবাড়ি এলাকার পানি কিছুটা কমলেও ডুবতে বসেছে ভাটি এলাকার অন্তত 20টি গ্রাম। বিপ্লব রায়, ATN বাংলা। এদিকে বানের পানিতে ভাসতে থাকা সুনামগঞ্জে চলছে মানবিক বিপর্যয়। খাবার, বিশুদ্ধ পানির অভাবে নিদারুণ কষ্টে বানভাসী কয়েক লাখ মানুষ। বাড়িঘরে এখনো কয়েক ফুট পানি। বিদ্যুৎ নেই, দোকানে গিয়ে মিলছে না মোমবাতি, রান্নার জন্য গ্যাস সিলিন্ডার। যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় চাল, তেল সহ প্রতিটি জিনিসের সংকটের পাশাপাশি কয়েক গুণ বেড়েছে নিত্যপণ্যের দাম। সুনামগঞ্জ প্রতিনিধি পঙ্কজ দের রিপোর্ট, জানাচ্ছেন মইনুল আহসান। 4 দিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন, বিপর্যস্ত বন্যা কবলিত সুনামগঞ্জ। বিশুদ্ধ পানির সন্ধানে হন্যে হয়ে কলসি হাতে ছুটছেন দুর্গত মানুষ। রয়েছে তীব্র খাদ্য সংকটও। এ অবস্থায় বিশুদ্ধ পানি ও দিনে অন্তত একবেলা খাবার নিশ্চিতের দাবি জানিয়েছেন বানভাসী মানুষেরা। খাওয়ার পানির সংকট, রান্নার পানির সংকট, কোনো পানি নাই। পানি তো নাই 2-3 দিন ধরে মানুষের খাইতে খাইতে সব পানির তোলে। খেতা বালি যা আছে করে টাকা পয়সা যা আছে সব পানির তোলে। জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ জানিয়েছে খাবার পানি সরবরাহে একটি বিশুদ্ধকরণ যন্ত্র দিয়ে সোমবার থেকেই পানি সরবরাহ করা হচ্ছে। সেই সাথে বিতরণ করা হচ্ছে বিশুদ্ধকরণ ট্যাবলেটও। কিন্তু এ সেবা একেবারেই অপ্রতুল। সুনামগঞ্জের জেলা প্রশাসক জানিয়েছেন বানভাসীদের মাঝে খাবার বিতরণে বেসামরিক প্রশাসনের পাশাপাশি কাজ করছে সেনাবাহিনীও। তিনি জানান কাউকেই অভুক্ত থাকতে হবে না। লঞ্চে করে বিশুদ্ধ পানি, তারপরে চিরা, মুড়ি, গুড়,
দেশলাই ম্যাচ সেগুলো নিয়ে উজান থেকে আসা পাহাড়ি ঢল আর অতিবৃষ্টিতে গেল বৃহস্পতিবার থেকেই সুনামগঞ্জ জেলায় দেখা দিয়েছে স্মরণকালের ভয়াবহ বন্যা। পানিতে ডুবেছে জেলার 90% বেশি এলাকা। ব্যুরো রিপোর্ট, ATN বাংলা। দর্শক, এই মুহূর্তে সিলেটে রয়েছেন আমাদের সহকর্মী মনির হোসেন তপু। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে। তপু, বন্যা পরিস্থিতির সবশেষ কি তথ্য আপনার কাছে আছে? কেমন দেখছেন বানভাসীদের অবস্থা এবং প্রশাসনের পক্ষ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে? ধন্যবাদ। আমি এখন আছি সিলেটের যে উপশহর সেই এলাকায়। আপনি দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যত দূর চোখ যাচ্ছে সেখানে যে প্রধান সড়ক রয়েছে সেই প্রধান সড়কে পানি উঠে পড়েছে আঁঠু সমানের মতন। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে নৌকা কিংবা যে রিক্সা রয়েছে সেই রিক্সা দিয়ে একমাত্র যানবাহন তারা চলাচল করছেন। এতে এখানে যারা বাসিন্দা রয়েছেন, এই উপশহরের বাসিন্দা যারা রয়েছেন, তারা চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন। তাদের যে নিত্য প্রয়োজনীয় যে কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমগুলো সম্পূর্ণ করার ক্ষেত্রে তারা যেটা বলছেন যে তারা সময় মতন নৌকা পাচ্ছেন না বা যানবাহন পাচ্ছেন না। এবং তারা যেটা বলছেন যে এখানে যারা কর্মক্ষেত্রে যারা এখনও কাজ করছেন তারা চরম বিপাকের মধ্যে রয়েছেন। আর আপনাকে যদি সিলেট শহরের পরিস্থিতি যদি সম্পর্কে বলতে চাই, সেক্ষেত্রে যেটা আমরা জানতে পেরেছি যে এই উপশহর সহ আরও বিভিন্ন এলাকায় এখনও যে প্রধান যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে পানি রয়েছে। এখন এই পানিগুলো তবে গতকাল থেকে আজকে নাগাদ কিছুটা কমতে শুরু করেছে। তবে এই পানি নামার যে গতি সেটি খুবই ধীর গতি, যেটার কারণ আমরা যেটা জানতে পেরেছি যে অপরিকল্পিত যে ড্রেনেজ ব্যবস্থা এই সিলেট নগরী জুড়ে, সেই কারণে এই সিলেটের শহরের যে বন্যার সময় যে পানিগুলো উঠেছে সেই পানিগুলো খুব ধীর গতিতে নামছে। আর এছাড়া গতকালকে যেই সব শহরে সড়কে পানি ছিল সেই অনেকগুলো সড়ক থেকে পানি এরই মধ্যে নেমে গিয়েছে এবং সেই সড়কগুলোতে আমরা দেখেছি যে বিভিন্ন ছোট বড় গর্ত তৈরি হয়েছে এবং এই কারণে সেখানে অনেক ধরনের দুর্ঘটনার কবলে পড়ছেন এই সিলেটবাসী। আর আপনাকে এই শহরের যদি বিদ্যুতের পরিস্থিতি সম্পর্কে জানাই, যে যেমন গতকাল পর্যন্ত অনেক এলাকায় বিদ্যুৎ ছিল না, তবে গতকাল মধ্যরাত থেকে আমরা দেখেছি যে বিভিন্ন এলাকায় বিদ্যুৎ চলে এসেছে। মোটামুটি ধারণা করা হচ্ছে যে এখন 50% সিলেট শহর বিদ্যুতের আওতায় আছে। জি, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। তপু, ধন্যবাদ আপনাকে। দর্শক, সিলেট থেকে সেখানকার সার্বিক বন্যা পরিস্থিতি জানাচ্ছিলেন আমাদের সহকর্মী মনির হোসেন তপু। চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। চট্টগ্রামে টানা 2 দিনের বৃষ্টি বন্ধ হলেও কমেনি জলজট। রাতভর ভারী বৃষ্টি হওয়ার পর সকাল 7:30টার দিকে বৃষ্টি বন্ধ হলেও নগরীর মুরাদপুর 2 নং গেট, সুলকবহর, বহদ্দারহাট সহ নিচু এলাকাগুলোতে কমেনি জলজট। সড়ক গলিসহ বৃষ্টির পানিতে তলিয়ে গেছে প্রায় প্রতিটি ভবনের নিচতলা। রাতভর দুর্ভোগের পর বৃষ্টি বন্ধ হয়েও জলজট না কমায় ক্ষুব্ধ এলাকাবাসী। আবহাওয়া অফিস বলছে ভারী বৃষ্টি থাকতে পারে আরও 2 দিন। গত 24 ঘন্টায় চট্টগ্রামে 241.2 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে চট্টগ্রাম আবহাওয়া অফিস। এই বৃষ্টি থেমে থেমে আরও 2 দিন থাকতে পারে। বন্যায় খাগড়াছড়ির দীঘিনালায় পানিবন্দী হয়ে পড়েছেন মেরুং ও কবাখালী ইউনিয়নের কয়েকশো পরিবার। পাহাড়ি ঢল ও উজান থেকে নেমে আসা পানিতে দীঘিনালার এই দুটি ইউনিয়নের নিচু এলাকা প্লাবিত হয়েছে। ঘরে পানি উঠায় মেরুং ইউনিয়নের 2টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এদিকে খাগড়াছড়িতে গত 4 দিনের টানা বৃষ্টি কমলেও আতঙ্ক কাটেনি পাহাড়ের পাদদেশের ঝুঁকিপূর্ণভাবে বসবাসকারীদের। বৃষ্টির কারণে ঝুঁকিতে থাকা লোকজনদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার জন্য কয়েকদিন ধরে প্রশাসন মাইকিং করলেও কেউ আশ্রয় কেন্দ্রে যায়নি। অতিরিক্ত যানবাহনের চাপ ও পদ্মা যমুনার স্রোত বৃদ্ধি পাওয়ায় পাটুরিয়া দৌলতদিয়া নৌ রুটে ফেরি সার্ভিস ব্যাহত হচ্ছে। এতে এই নৌ রুট পাড়ি দিতে ফেরিগুলোর সময় বেশি লাগছে। ফলে উভয় ঘাটে সৃষ্টি হয়েছে তীব্র যানজট। ভোগান্তিতে পড়েছে এই নৌ রুট ব্যবহারকারীরা। বর্তমানে এই নৌ রুটে 20টি ফেরির মধ্যে 19টি দিয়ে চলছে যাত্রী ও যানবাহন পারাপার। এদিকে পদ্মা নদীতে প্রবল স্রোতের কারণে দুর্ঘটনা এড়াতে শিমুলিয়া মাঝিরকান্দি নৌ রুটে 8 ঘন্টা বন্ধ থাকার পর ভোরে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে। রাতে ফেরি বন্ধ থাকায় ঘাটে আটকা পড়ে শতাধিক ছোট বড় যানবাহন। এ সময় বৃষ্টির মধ্যে দুর্ভোগ পোহাতে হয় গাড়ি চালক ও যাত্রীদের।
নারায়ণগঞ্জের ফতুল্লায় থান কাপড় ব্যবসায়ী সেলিম হত্যা মামলায় 2 আসামির যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। একই সাথে সাজাপ্রাপ্তদের 50,000 টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও 1 বছরের কারাদণ্ড দেওয়া হয়। দুপুরে আসামিদের উপস্থিতিতে নারায়ণগঞ্জের অতিরিক্ত জেলা ও দায়রা জজ সাবিনা ইয়াসমিনের আদালত এ রায় দেন। 2019 সালের 31 মার্চ পূর্ব পরিকল্পিতভাবে সেলিমকে হত্যার পর লাশ গুম করে অভিযুক্তরা। চট্টগ্রামের সীতাকুণ্ডে অগ্নি দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে আর্থিক সহায়তার চেক বিতরণ করেছে বিএম ডিপো কর্তৃপক্ষ। সকালে নগরীর সার্কিট হাউসে দুর্ঘটনায় মৃত্যুবরণ করা ও আহত 69 পরিবারের সদস্যদের হাতে চেকগুলো হস্তান্তর করেন জেলা প্রশাসক মুমিনুর রহমান। চট্টগ্রামের সাবেক মেয়র আজম নাসির উদ্দিন ও ডিপোর কর্মকর্তারা এই সময় উপস্থিত ছিলেন। স্বাধীনতা যুদ্ধ ও পুলিশের বীরত্বের কথা বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরতে লালমনিরহাটের হাতীবান্ধা থানার পুরনো ভবনে স্থাপিত হয়েছে বাংলাদেশ পুলিশ জাদুঘর। আগামী 22 জুন সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে ঐতিহাসিক স্মারক সংগ্রাহক প্রতিষ্ঠানটি। এসপি আবিদা সুলতানার উদ্যোগে স্থাপিত জাদুঘরটি উদ্বোধন করবেন আইজিপি বেনজির আহমেদ। লালমনিরহাট প্রতিনিধি আনোয়ার হোসেন স্বপনের পাঠানো তথ্য ও ছবিতে রিপোর্ট করছেন এসএম আশরাফ। 1971 সালের 25শে মার্চ কালোরাতে স্বাধীনতা যুদ্ধের শুরুতেই ঢাকার রাজারবাগে পুলিশের উপর ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানের সেনাবাহিনী। প্রতিরোধের দেয়াল গড়ে তোলেন পুলিশ সদস্যরা, সেখানে শহীদ হন অনেকেই। মুক্তিযুদ্ধে পুলিশের এই অবদানকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে গড়ে তোলা হয়েছে এই জাদুঘর, যেখানে 7টি গ্যালারিতে থাকছে মুক্তিযুদ্ধে পুলিশের অবদানের নানান স্মারক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আলোকচিত্র, মুক্তিযুদ্ধ সংক্রান্ত বইয়ের লাইব্রেরি, পুলিশের ব্যবহৃত বিভিন্ন ধরনের অস্ত্র, বিভিন্ন সময়ে পুলিশ পোশাকের ক্রমবিকাশ। মহান মুক্তিযুদ্ধের সময় যে মুক্তি পুলিশ গঠিত হয়েছিল তাদের ব্যবহার্য পোশাক আদি, অস্ত্র এবং পুলিশের বিভিন্ন সময় ব্যবহৃত অস্ত্র সহ বিভিন্ন উপকরণাদি সন্নিবেশিত রয়েছে। এখানে মুক্তিযুদ্ধের বিষয়ে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে, প্লাস পুলিশের হচ্ছে যে মানে বিভিন্ন ধরনের তথ্য দেওয়া আছে। আমি ব্যক্তিগতভাবে অনুরোধ রাখবো প্রতি স্কুল কলেজে একদিন করে ছুটি দিয়ে তাদেরকে জাদুঘর দেখানো উচিত। পুলিশের ধারাবাহিক উত্থান, মুক্তিযুদ্ধে পুলিশের ভূমিকা ও আধুনিক পুলিশ সম্পর্কে জনগণকে জানানোর জন্যই এ জাদুঘর প্রতিষ্ঠা করা হয়েছে বলে উল্লেখ করেন পুলিশ জাদুঘর নির্মাণের উদ্যোক্তা পুলিশ সুপার আবিদা সুলতানা। শুধু পুলিশ সদস্য না, আমাদের সাধারণ জনগণ পুলিশ সম্পর্কে এক নজরে জানতে পারবে যে পুলিশ কিভাবে আসলে কাজ করছে। তো সেই চিন্তা থেকে এই জাদুঘরটিকে করেছি এবং 6টি গ্যালারি আমরা করেছি এখানে। 1916 সালে নির্মিত থানা ভবনটি না ভেঙে 1 বছরের বেশি সময় ধরে গবেষণার মাধ্যমে এই জাদুঘর নির্মাণ করা হয়েছে। এসএম আশরাফ, এটিএন বাংলা। বিড়ি শিল্পকে বহুজাতিক কোম্পানির হাত থেকে রক্ষায় পাবনায় মানববন্ধন ও সমাবেশ করেছে জেলা বিড়ি মজদুর ইউনিয়ন। সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করা হয়। সমাবেশে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ বিড়ি শ্রমিক ফেডারেশনের সাধারণ সম্পাদক আব্দুর রহমান, বিড়ি শ্রমিক ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি নাজিম উদ্দিন ও পাবনা জেলা বিড়ি মজদুর ইউনিয়নের সভাপতি হারিক হোসেন। সমাবেশ থেকে বিড়ি শিল্পকে কুটির শিল্প হিসেবে ঘোষণার দাবি জানানো হয়। পরে জেলা প্রশাসক বরাবরে স্মারকলিপি দেন বিড়ি শ্রমিক নেতারা। দিনাজপুরে অনুষ্ঠিত হল আনসার ও ভিডিপির জেলা সমাবেশ। এতে প্রধান অতিথি ছিলেন আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের উপমহাপরিচালক অপারেশন AKM জিয়াউল আলম। অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বাহিনীর রংপুর রেঞ্জের পরিচালক BPMS আব্দুস সামাদ ও দিনাজপুরের জেলা প্রশাসক খালেদ মোহাম্মদ জাকি। সমাবেশ শেষে 3 শতাধিক আনসার সদস্যদের মাঝে বাইসাইকেল ও সেলাই মেশিন সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করা হয়। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। ATN বাংলার সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/ATN Bangla News। ধন্যবাদ সবাইকে।